বন্ধুরা অবশেষে বললো যে এটার নাম নাকি টান, মানকাটের টানটা অর্ডার করে আসলাম। এখন যাওয়া যাক মামুনির কাছে, দেখি কি রান্না করছে। হবে আর কি। আসতে ভাই, আসতে নতুন গাড়ি চলে গেছে। এই তো বন্ধুরা, আসলে যত্ন করে চালালে যা হয় আর কি। এখন আমার হইতে পারে, আমার এখন মনে করছে আসলে কার দোষ দেবো? যারা গাড়ি ধোয় তাদের তো কোনো দোষ হতেই পারে না। তারা যতটুকু পারে দেখাশোনা করে গাড়িটা চালায়, গাড়িটা ওয়াশ করে। তাহলে আমার ব্যাপারটা হয়েছে, আমার এখন মনে হচ্ছে সেদিন রাত্র 8টার সময় অফিস থেকে বেরোচ্ছি না, তো রাত্রবেলা গাড়িটা কোথায় রাখবো, অফিসের নিচে জায়গা নেই, সেই জন্যে ওই যে তালা লাগিয়েছিলাম, এটাই আমার কাল হয়ে গেছে। হ্যাঁ, এটা আমার কাল হয়ে গেছে পুরো। কি ওদের চালায় বললাম না কিছু। আগে দিব, করার নাই। দেখি তো, এটা লেগে গেছে। চলে অনেক ভেরিয়েশন করে করতে হয়েছে এটা ব্যাপারটা। তাহলে যে এখন আমার পরশু জানাবে, পরশু জানালে লাগিয়ে নেবো। ওদের 600 টাকা এক পেয়ার, 600 টাকা নেবে। বন্ধুরা এটা দেখবে 600 টাকা নাকি বুঝতে পারলাম না, জানি না তো আসলে। জীবনে প্রথম লাগালাম জিনিসটা, লাগাবো আর কি। হ্যাঁ, এই হলো দেখা যাক কি হয়। হেলমেটটা নিচে নেমে আসে, বুঝতে পারলাম না এটা কি করবো না করবো, কিছুই বুঝতে পারতেছি না। বন্ধুরা কেমন আছো? আজ শুক্রবার মাকে ডাক্তারের কাছ থেকে নিয়ে আসলাম। নিয়ে এসে এখন আমাকে দাওয়াত দিচ্ছে, শ্বশুরবাসীকে খেয়ে আসছে দুপুরে খাবার। তাই যাচ্ছি, যাওয়ার আগে দেখুন তোমাটা একটু দেখে আসি কি হয় না হয়। মিস্ত্রিকে দেখালাম, বললো যে ভাই কালকে এটা আপনার কি হচ্ছে না হয়েছে। আসলে এখন মনে পড়লো ব্যাপারটা, সেটা হচ্ছে ওই যে রাতের ব্যাপারটা, এই ঘটনাটা কি কষ্ট লাগতেছে ব্যাপারটা। মানে ভালো জিনিস করতে গিয়ে খারাপ হয়ে গেছে উল্টা। তা বন্ধুরা আমি চাইবো যারা তালা লাগাবেন অন্তত সতর্কতার সাথে জিনিসটা খুলবেন, বা ঘুরেই টান মতো যাবে না, গাড়িটা খুলতে যাবে না, তাহলে সমস্যা হতে পারে। What a place, oxygen service, দেখা যাক কি হয়। No man, বসতে খুব সমস্যা হচ্ছে। কথা এই তো গাড়িটা চলছে। ভাই ও আজকে শুক্রবার, সেজন্যই এত ভিড়। ও আচ্ছা, এই কাহিনি। ওকে ফাইন। হ্যালো ভিউয়ার্স,
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। আপনাদের সাপোর্ট না পেলে আমি আগ্রহ হারিয়ে ফেলবো। তো আমি চাইবো আপনার সাপোর্টটা আমার খুব দরকার। ও ঢাকা কলেজ, ঢাকা কলেজ থেকে এরা ট্যুরে আসছে। বেবি চিল চিল চিল। এখানে গেলে মানে ভালো সব ওকে অবস্থা। এয়ারপোর্ট হ্যাঁ এই তো বুঝলাম, শুক্রবারে গাড়ি ঘোড়াটা বেশিই থাকে মনে হচ্ছে। এত ভিড়, জ্যামের কারণে ভালো লাগে না গাড়ি নিয়ে বেরিয়েছে। গাড়ি বিয়ের বাড়ি, বিয়ের বাড়ি। গাড়িতে উঠবি? হ্যাঁ গাড়িতে উঠবি? গাড়িতে পাশে যাবে। চলে আসলাম অবশেষে।